আসার কথা ছিল, এখন 6:05 বাজে এখনো আসছে না, কোথায় আছে? এই তোমার ছেলে ফোন ধরছে না কেন? আমার তো চিন্তা হচ্ছে না, মানে কোথায় আছে, একবার একটা মেসেজও করে দিচ্ছে না। ও কোনো মিশনে নেই তো? আমি তোমাকে ভীষণ ভালোবাসি, আর আমি তোমাকে ছাড়া এখন এক মুহূর্ত থাকতে পারবো না। আই লাভ ইউ সো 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 মাচ। উইল ইউ ম্যারি মি? হ্যাঁ, আমি তোমাকে খুব ভালোবাসি। আবার আসুক আজকে, আজকে ওকে ঝাঁটা মেরে তাড়াবো আমি। ওকে টাকার জন্য কোনো ছেলে ধরে নিয়ে চলে গেল না তো? এই তোর বাবার নাকি অনেক টাকা। আমি তো নিজেও দেখিনি কোনো জন্মে। আচ্ছা এবার দেখবি, দাঁড়া তোর না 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 না, আমি যাবো না, আমি যাবো না। মেন রাস্তা দিয়ে পার করার সময় ওর কিছু হয়ে গেলে? হে ভগবান, আমার ছেলেটার কি হবে? ওকে তুমি রক্ষা করো ঠাকুর। মামা এসে গেছি। কি করছো তুমি? জানোয়ার ছেলে, কোথায় ছিলে এতক্ষণ?